হ্যালো আমার ইউটিউব ফ্রেন্ডরা, নমস্কার। শেফ রাজেশ। আজকে আমরা বানাবো চিকেন লিভার উইথ পটেটো, বাঙালি স্টাইলে অবশ্যই। প্রথমে আমরা হট অয়েলের মধ্যে তেজপাতা আর একটু কিউমিন, গোটা কিউমিন দিলাম, আর অনিয়ন্স দিয়ে আমরা ওটাকে সতে করে নেবো ভালো করে। একটু ব্রাউন হয়ে যাওয়ার পরে আমরা আদা রসুন পেস্টটা দেবো। আদা রসুন পেস্টটা দেওয়ার পরে একটু ভালো করে সতে করে নিতে হবে। নিয়ে আমরা 4 রকম মশলা, যেটা আপনারা সবাই জানেন, নিচে লিখে দিয়েছি। আমাদের কমন বাঙালির মশলা 4টে মশলা দিয়ে আমরা অনিয়নটাকে ভালো করে সতে করে নেব, ব্রাউন করে নেব। ব্রাউন করে নেওয়ার পরে গরম জল ঢেলে দিলাম। গরম জলটা দিলে তাড়াতাড়ি আমার মশলাটা আর কি কুক হয়ে যাবে। ওটা তো ভালো সহজ উপায়, একটু উষ্ণ উষ্ণ গরম থাকলে ভালো। 1 চামচ সল্ট। আবার আমি মশলাটা কষে নেব। কষে নেওয়ার পরে ভালো করে কষে নেওয়ার পরে দেখুন ড্রাই হয়ে গেছে। ড্রাই হয়ে যাওয়ার পরে আমি এবার চিকেন লিভারটা ওর মধ্যে ঢেলে দেবো। চিকেন লিভারটা আমি এবার মশলার সঙ্গে ভালো করে মাখিয়ে নেবো, ভালো করে মিক্স করে নেবো। কিছুক্ষণ কষার পরেই তো জল ছেড়ে দেবে। আমি একটুখানি ঢেকে নিয়েছিলাম, কিন্তু ঢাকার সিনটা আমি কেটে দিয়েছি, এই জন্য সরি আপনাদের। দেখুন জলটা উঠে গেছে। এবার আমি এর মধ্যে কিছু আলু দেবো, পটেটো কিউবস। চিকেন লিভারের সাথে পটেটো কিউবসটা একটু খেতে ভালোই লাগে। তো এটাকে কষে নেওয়ার পরে আমি কিছুক্ষণের জন্য ভালো করে কষবো। কষে নেওয়ার পরে আমি একটু ঢেকে দেবো জল দিয়ে, গরম জল দেবো। তারপর আমি ঢাকবো। একটু গরম জল দিয়ে আমি পরিমাপ মতো, এটা পুরোটাই ড্রাই হয়ে যাবে ঢাকার পরে। এবার আমি 5 মিনিটের জন্য এটাকে ঢেকে দিলাম। ঢেকে দেওয়ার ঠিক 5 মিনিট পরে আমি খুলে দেখুন কি সুন্দর কষা কষা হয়ে গেছে। একটু একটু জল পুরোটাই ড্রাই করে দিয়েছি। আর এর মধ্যে জল আমি আর পছন্দ করব না। রোস্টেড কিউমিন দিলাম 1 চামচ। আমার বাড়ির লোক রান্নাটা করছে, আপনারা একটু সাহায্য করবেন। যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করে জানাবেন। কষা হয়ে গেছে। এবার আমি ফ্রেশ কোরিয়ান্ডার দিয়ে এটাকে শেষ করব। ফ্রেশ কোরিয়ান্ডার দিয়ে পুরোটাই মাখিয়ে নিয়ে আমার চিকেন লিভার রেসিপি রেডি। অনেক অনেক ধন্যবাদ আপনাদের ভিডিওটা দেখার জন্য।